কখনো কখনো কিছু মানুষের জীবনে জোর করে জায়গা করে নেওয়া যায় না, আর জোর করে কারো প্রিয়ও হওয়া যায় না। এই সহজ সত্যিটা বুঝতে বুঝতে আমার অনেকটা সময় লেগে গেল। আজ খুব করে বলতে ইচ্ছে করে, ক্ষমা করে দিও আমায়। তোমার কাছে বারবার অপ্রিয় হওয়ার পরেও বড্ড অবুঝের মতো প্রিয় হওয়ার চেষ্টা করেছি। কেন জানি মনে হতো আমার ভালোবাসার গভীরতা দিয়ে হয়তো কোনো একদিন তোমার মনের ওই শক্ত প্রাচীরটা ভাঙতে পারবো। বারবার অবহেলিত হয়েও তোমার ওই একটুখানি মনোযোগের আশায় চাতক পাখির মতো চেয়ে থেকেছি। প্রতিটা উপেক্ষায় যখন বুকটা ভেঙে চুরমার হয়ে যেত, তখনও অবলীলায় সব কষ্ট লুকিয়ে হাসি মুখে তোমার সামনে দাঁড়িয়েছি, শুধু এই ভেবে যদি কোনোদিন তুমি আমায় বোঝো। আসলে ভুলটা তোমার ছিল না, ভুলটা ছিল আমার, এই অবাধ্য মনের, যে মন নিজের আত্মসম্মান বিসর্জন দিয়েও শুধু তোমাকেই চেয়েছিল। তোমার ওই শীতল উদাসীনতা দেখার পরেও আমার এই বোকা হৃদয়টা বারবার তোমার বুকেই আশ্রয় খুঁজতে গেছে। তোমার কাছে যেটা ছিল শুধুই এক বিরক্তিকর অধ্যায়, আমার কাছে সেটাই ছিল বেঁচে থাকার একমাত্র গল্প। মাঝে মাঝে ভাবি, ভালোবাসা কি সত্যিই সুন্দর, নাকি একটা মরীচিকা যা মানুষকে তিলে তিলে নিঃশেষ করে দেয়? আমি যাকে ভালোবেসেছিলাম আমার অস্তিত্বের সবটুকু দিয়ে, আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ভাবনায় শুধু সেই ছিল। নিজের ভালো মন্দর চেয়েও তার হাসিটা আমার কাছে বেশি দামি ছিল। কিন্তু বিনিময়ে আমি কি পেলাম? অবহেলা আর একরাশ শূন্যতা। আমি তাকে আগলে রেখেছিলাম পৃথিবীর সমস্ত ঝড় থেকে। ভেবেছিলাম আমার এই নিঃস্বার্থ ভালোবাসা একদিন না একদিন তার পাথরের হৃদয়টাকেও গলাতে পারবে। কিন্তু আমি ভুল ছিলাম। যার হৃদয়ে আমার জন্য কোনো জায়গাই ছিল না, তাকে ভালোবাসা দিয়ে জয় করা যায় না। সে আমাকে কোনো দিন মানুষ হিসেবেই গণ্য করেনি। আমি ছিলাম কেবল তার প্রয়োজনে ব্যবহৃত হওয়া একটা খেলনা মাত্র। দরকার শেষ হয়েছে, সেও তার চেনা পথে হাঁটা দিয়েছে। আর যখন পিছন ফিরে তাকাই, তখন নিজের প্রতি নিজেরই করুণা হয়। কষ্ট এটা নয় যে সে আজ আমার পাশে নেই। কষ্ট হলো এই যে যে আমি বিশ্বাস করেছিলাম সে একদিন আমাকে বুঝবে। আমি বিশ্বাস করেছিলাম যে আমার চোখের জল তার মনে একটু হলেও দাগ কাটবে। কিন্তু সে ঠান্ডা চোখে আমাকে ধ্বংস করে গেছে। এক বিন্দু মায়া কাজ করেনি তার মনে। অতিরিক্ত ভালোবাসা যে একদিন অভিশাপ হয়ে দাঁড়াবে, সেটা আমার জানা ছিল না। কারো কাছে সময় কাটানোর মাধ্যম হয়ে বেঁচে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। আজ বুঝেছি, যে হৃদয় তোমাকে সম্মান দিতে জানে না, তাকে নিজের হৃদয়ে সিংহাসনে বসানোই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। এখন আর কোনো অপেক্ষা নেই, কোনো আশা নেই। শুধু আছে নিজেকে আবার নতুন করে গড়ে তোলার এক কঠিন লড়াই। জানো, অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু আজ শব্দগুলো আর ঠিকমতো সাজাতে পারছি না। হৃদয়ের ভিতরে জমে থাকা হাজারটা অনুভূতি শুধু একটা কথাই এসে থেমে যাচ্ছে, ভালো থেকো। তোমাকে ছাড়া থাকতে হবে এটা ভাবতেই বুকের ভিতরটা হাহাকার করে ওঠে। তবুও নিজের কষ্টগুলো লুকিয়ে তোমার জন্য দোয়া করি, যেন তুমি সবসময় সুখে থাকো। আমি চাই না তুমি আমার জন্য কষ্ট পাও। আমি শুধু চাই একদিন তুমি হাসি মুখে বলো, সে চলে গেলেও আমাকে ভালো থাকতে শিখিয়ে গেছে। হয়তো আমি আর তোমার পাশে থাকবো না, তোমার খোঁজ নিতে পারবো না, কিন্তু দূর থেকে প্রতিদিন তোমার ভালো থাকার জন্য প্রার্থনা করব। যদি কখনো আমার কথা মনে পড়ে, তখন শুধু একবার আকাশের দিকে তাকিও। আমি না থাকলেও আমার ভালোবাসা তোমার সাথে থেকে যাবে। তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার জীবন, সবকিছু সুন্দর হোক, এটাই আমার শেষ ইচ্ছা। ভালো থেকো, কারণ তুমি ভালো থাকলেই আমার ভালোবাসা বেঁচে থাকবে।